হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো প্রতিদিনের মতো আজকে আমি সকাল সকাল চলে গেলাম রেডি হয়ে দোকানে। তো দোকানে যাওয়ার পরে কালকে আমার এক কাস্টমারের কল এসেছিলো যে একটা ডাইকিন 5 স্টার ইনভার্টার, তো সেটাকে পাম্প ডাউন সার্ভিস করতে হবে, প্লাস গ্যাস ফ্যাস চেক করে একদম ওকে করে রেডি করে রেখে দিতে হবে। তো শীতের জন্য মেশিনটাকে রেডি করে রেখে দিল কাস্টমার। তো আমি সকাল সকাল চলে আসলাম, মেশিনটা এখন রেডি করা হচ্ছে। দেখেছো পাম্প ডাউন সার্ভিস চলছে, পুরো কেমিক্যাল ওয়াশ হচ্ছে। তো কেমিক্যাল ওয়াশ হয়ে গেলে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আবার। তো এরকম পাম্প ডাউন সার্ভিস, কেমিক্যাল সার্ভিস কে কে করো তোমরা কমেন্ট করে জানাও। আর এই লোকেশনটা ছিল বারাসাতে হেলাবারতলার কাছাকাছিতে।